হ্যালো গাইজ, আমি রাফি আর আপনারা দেখছেন রাফিজ ইংলিশ। ইংরেজি রিডিং শেখার আরও একটি বিশেষ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এখন চলছে ইংরেজি রিডিং এবং উচ্চারণ শেখার স্পেশাল অনলাইন কোর্স, যেখানে আপনাদের শেখানো হচ্ছে ইংরেজি বানান এবং উচ্চারণ শেখার গুরুত্বপূর্ণ সব নিয়মসমূহ। আমরা সবাই জানি ইংরেজি ভাষায় ভাওয়েল বা স্বরবর্ণ হলো মোট 5টি, যেমন এ, ই, আই, ও এবং ইউ। ইংরেজি ভাষায় এরা কারচিহ্ন হিসেবে বসে থাকে, কিন্তু আমরা জানি ভাওয়েল 5টি হলেও কারচিহ্ন কিন্তু অনেকগুলো, তাই না? ঠিক সে কারণেই একটি ভাওয়েল কয়েকটি কারচিহ্নের জন্য ব্যবহৃত হয়ে থাকে, তবে সেটা কিন্তু একটি নিয়ম মেনে হয়ে থাকে। ঠিক আছে, ইংরেজি রিডিং সঠিকভাবে শেখার জন্য আমাদের সেসব নিয়ম শিখতে হবে। তো দেখো, আমাদের আজকের নিয়মটি হলো ওয়াই বর্ণটির আই উচ্চারণ হওয়ার নিয়ম। তাহলে নিয়মটি কি? নিয়মটি হলো এক সিলেবল বিশিষ্ট ছোট শব্দের শেষে ওয়াই বর্ণটা থাকলে ওই ওয়াইটি আই এর মতো উচ্চারণ করতে হবে। ঠিক আছে, মনে থাকবে তো? কিছু উদাহরণ দেখলে এই বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, আমাদের আজকের প্রথম উদাহরণ ওয়াই মাই। তো দেখো, এই শব্দটিকে কেন আমরা মাই এভাবে পড়ছি বা মাই এর মতো উচ্চারণ করছি? তার প্রথম কারণটি হলো এটা একটা এক সিলেবলের ছোট শব্দ, আর দ্বিতীয় কারণটা হলো ওয়াই বর্ণটা এখানে শব্দের একেবারে শেষে আছে। তাই এই নিয়মটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি শব্দের শেষে ইকার থাকলে ওই ইকারটার জন্য সবসময় ওয়াই বসে, কিন্তু সেটা বড় শব্দের জন্য ঠিক আছে। মনে থাকবে তো? কোনোভাবেই এই দুটি নিয়মকে মিলিয়ে ফেলা যাবে না কিন্তু। বুঝতে পেরেছ? সহজভাবে এভাবে মনে রাখতে পারো যে ছোট শব্দের শেষে ওয়াই থাকলে তার উচ্চারণ আই হবে, আর বড় শব্দের শেষে ওয়াই থাকলে তার উচ্চারণ সবসময় ই হবে, অর্থাৎ ইকার হবে। ঠিক আছে? তো দেখো, ওয়াইতে মাই কিভাবে হলো। এই শব্দটির প্রথমে আছে, তাই এর পরিবর্তে নিলাম ম। এর পরে আছে ওয়াই, অর্থাৎ শেষে ওয়াই আছে, সেজন্য ওয়াই এর পরিবর্তে এখানে নিতে হবে আই সাউন্ড। তাই তো, কারণ এটা একটা ছোট শব্দ। তাহলে ম এর সাথে আই সাউন্ড যোগ করলে হয়ে যাবে ম যোগ আই, মাই। কি বুঝতে পেরেছ তো তোমরা? খুব সহজ কিন্তু নিয়মটা। মাই অর্থ আমার। ঠিক একইভাবে পরবর্তী শব্দ বি ওয়াই বাই। লক্ষ্য করো, এই শব্দটির প্রথমে আছে বি, তাই বি এর পরিবর্তে নিয়ে নিব ব। বি এর পরে ওয়াই আছে, যার জন্য ওয়াই এর পরিবর্তে এখানে নিতে হবে আই সাউন্ড, কেননা এই শব্দটি হলো একটি ছোট শব্দ এবং ওয়াইটি এখানে শব্দের একেবারে শেষে আছে। তাই বোঝা গেল? সুতরাং ব এর সাথে আই সাউন্ডটা যোগ করলে হয়ে যাবে ব যোগ আই, বাই। ঠিক আছে, বুঝতে পেরেছ? বাই অর্থ হলো দ্বারা বা দিয়ে। মনে থাকবে তো? ঠিক একই রকম শব্দ WHY, হোয়াই। তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে WH, এই বর্ণ দুটি একসাথে। তাই তো, এখন তোমরা কেউ বলতে পারবে যে WH এর উচ্চারণটা কেমন হবে? গতকালকের ক্লাসটা যারা করেছ তারা চোখ বন্ধ করে এটা করে ফেলতে পারবে। গত ক্লাসে আমরা শিখেছিলাম যে কোনো শব্দে WH এই বর্ণ দুটি একসাথে থাকলে তার উচ্চারণ সবসময় হু এর মতো হবে। তাই তো, সেজন্য WH এর পরিবর্তে নিয়ে নিব হু। তারপরে ওয়াই আছে, অর্থাৎ সবার শেষে ওয়াই আছে, তাই ওয়াই এর পরিবর্তে নিতে হবে আই সাউন্ড। তাহলে হু এর সাথে আই সাউন্ড যোগ করলে হয়ে যাবে হু যোগ আই, হোয়াই। তাই না? বুঝতে পেরেছ? হোয়াই অর্থ কেন, মনে থাকবে তো? নেক্সট শব্দ FRY, ফ্রাই। তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে এফ, তাই এফ এর পরিবর্তে নিয়ে নিব ফ। তারপরে আর আছে, তাই আর এর পরিবর্তে নিতে হবে র। তাহলে ফ এবং রকে একসাথে যোগ করলে হয়ে যাবে ফয় র, ফ্র। এবং শেষে আছে ওয়াই, তাই ওয়াই এর পরিবর্তে এখানে অবশ্যই নিতে হবে আই সাউন্ড, কেননা এটা একটা ছোট শব্দ এবং ওয়াই বর্ণটি এখানে শব্দের শেষে আছে। তাই
সুতরাং ফ্র এর সাথে আই সাউন্ড যোগ করলে হয়ে যাবে ফ্র যোগ আই, ফ্রাই। যেহেতু এখানে দুটি কনসোনেন্ট এফ এবং আর পাশাপাশি আছে, তাই এই দুটি কনসোনেন্টকে একত্রে যুক্ত করতে হবে। তাহলে এফ আর তে হয়ে যাবে ফ্র আর ওয়াইতে আই। ঠিক আছে, সেজন্য ফ্র যোগ আই মিলে হয়ে গেল ফ্রাই। ফ্রাই মানে ভাজা। কি মনে থাকবে তো? তারপরে দেখো ঠিক একই রকম শব্দ ডি আর ওয়াই, ড্রাই। এই শব্দটার প্রথমেই আছে ডি, তাই ডি এর পরিবর্তে নিতে হবে ড। কারণ আমরা জানি যে ড এর ইংরেজি প্রতিবর্ণ হলো ডি। ড এর পরে আর আছে, সেজন্য আর এর পরিবর্তে নিয়ে নিব র। তাহলে ডি আর মিলে হয়ে যাবে ড্র। অর্থাৎ ড এর সাথে র যোগ করে হয়ে গেল ডয়রফলা ড্র। তাই তো। তারপরে ওয়াই আছে, তাই ওয়াই এর পরিবর্তে নিয়ে নিব আই সাউন্ড, কারণ আইটি এখানে শব্দের একেবারে শেষে আছে এবং এটা একটা ছোট শব্দ, তাই। সুতরাং ড্র এর সাথে আই সাউন্ড যোগ করে দিলে হয়ে যাবে ড্র যোগ আই, ড্রাই। ঠিক আছে, বুঝতে পেরেছ? ড্রাই মানে শুকনো বা শুষ্ক, মনে থাকবে তো? নেক্সট শব্দ এস এইচ ওয়াই, শাই। লক্ষ্য করো এই শব্দটির প্রথমেই আছে এস এইচ একসাথে। এখানে এস এইচ এই বর্ণ দুটিকে একসাথে নেয়ার কারণ হলো আমরা আগের ক্লাসগুলোতে শিখেছি যে তালিবস্য অর্থাৎ মোটা স সাউন্ডের জন্য সবসময় এস এইচ এই বর্ণ দুটি একসাথে বসে থাকে, তাই তো। সেজন্য এস এইচ এর পরিবর্তে নিতে হবে তালিবস্য। তারপরে সবার শেষে আছে ওয়াই, যার জন্য নিতে হবে আই সাউন্ড। কি ঠিক তো? কেননা ওয়াই বর্ণটা এখানে শব্দের একেবারে শেষে আছে এবং এটা একটা ছোট শব্দ, তাই। তাহলে তালিবস্য এর সাথে আই সাউন্ড যোগ করে দিলে হয়ে যাবে তালিবস্য যোগ আই, শাই। বোঝা গেল? শাই মানে লাজুক বা ভীরু। নেক্সট শব্দ এফ এল ওয়াই, ফ্লাই। তো দেখো এই শব্দটির প্রথমেই আছে এফ, তাই এফ এর পরিবর্তে নিলাম ফ। এফ এর পরে এল আছে, সেজন্য এল এর পরিবর্তে নিতে হবে ল। কারণ এল এর বাংলা প্রতিবর্ণ হলো ল। সুতরাং ফ এবং ল একসাথে যোগ করলে হয়ে যাবে ফয় ল, ফ্ল। তাই তো। তারপরে অর্থাৎ সবার শেষে আছে ওয়াই, যার জন্য নিতে হবে আই সাউন্ড, কারণ ওয়াইটা এখানে শব্দের শেষে আছে এবং এটা একটা এক সিলেবলের ছোট শব্দ, তাই। সুতরাং ফ্ল এর সাথে আই সাউন্ড যোগ করলে হয়ে যাবে ফ্ল যোগ আই, ফ্লাই। ঠিক আছে, বোঝা গেল? ফ্লাই মানে উড়া বা মাছি। একই রকম শব্দ এস এল ওয়াই, স্লাই। তো দেখো এই শব্দটির প্রথমেই পাচ্ছি এস, তাই এস এর পরিবর্তে নিয়ে নিলাম দন্তস্ব। এস এর পরে এল আছে, যার জন্য নিব ল। সুতরাং এস এবং এল এই দুটি কনসোনেন্ট মিলে হয়ে গেল স্ল। অর্থাৎ দন্ত স এর সাথে ল যোগ করলে হয়ে যায় দন্ত শয় ল, স্ল। ঠিক আছে, এই কনসোনেন্ট দুটিকে যুক্ত করার কারণ হলো দুটি কনসোনেন্ট এখানে পাশাপাশি আছে এবং তাদের মাঝে কোনো ভাওয়েল নেই। বুঝতে পেরেছ? এবার শেষে আছে ওয়াই, সেজন্য ওয়াই এর পরিবর্তে নিতে হবে আই সাউন্ড, তাই তো। কেননা ওয়াইটা এখানে শব্দের শেষে আছে এবং এটা একটা ছোট শব্দ, তাই। সুতরাং স্ল এর সাথে আই সাউন্ড যোগ করলে হয়ে যাবে স্ল যোগ আই, স্লাই। ঠিক আছে, স্লাই মানে চালাক, চতুর বা শেয়ানা, মনে থাকবে? আশা করি তোমরা এই নিয়মটি খুব ভালো করেই বুঝতে পেরেছ। যদি বুঝেই থাকো তাহলে এই শব্দ দুটির বানান করে আমাকে দেখাবে, কেমন? তোমাদের প্রথম হোমওয়ার্ক হলো এন ওয়াই এবং দ্বিতীয় হোমওয়ার্কটি হলো সি আর ওয়াই। ঠিক আছে, সি আর ওয়াই এই শব্দটির অর্থ হলো কান্না করা। ঠিক আছে, তবে এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, এমন কিছু বড় শব্দ আছে যাদের শেষে ওয়াই থাকলেও ওই ওয়াইটি আই সাউন্ড দিয়ে থাকে, যেমন ডিনাই, জুলাই, রিলাই, অ্যাপ্লাই, রিপ্লাই, কমপ্লাই। এই শব্দ কয়টি মনে রাখার চেষ্টা করো, কারণ এগুলো হলো এই নিয়মের ব্যতিক্রম। বোঝা গেল?
অর্থাৎ এরা বড় শব্দ হওয়া সত্ত্বেও তাদের শেষে ওয়াই থাকার পরেও এখানে ওয়াইটি আই সাউন্ড দিয়েছে। ঠিক আছে, এই বর্ণটি এক এক জায়গায় এক এক রকম সাউন্ড দিয়ে থাকে, আর এই জন্যই এই বর্ণটির উচ্চারণ আমাদের প্রায় সবসময়ই ভুল হয়। বর্ণটি হলো ওয়াই। ওয়াই হলো একটি সেমি ভাওয়েল, অর্থাৎ এই ওয়াই বর্ণটি কখনো কখনো কারচিহ্ন হিসেবেও বসে, আবার কখনো কখনো বর্ণ হিসেবেও বসে থাকে। এখন প্রশ্ন হলো আমরা বুঝবো কিভাবে যে ওয়াই বর্ণটি কোথায় বসবে আর কি সাউন্ড দিবে? তাই তো, চিন্তার কোনো কারণ নেই, এটা বোঝা খুবই সহজ। কিন্তু তার জন্য আমাদেরকে খুব ছোট এবং সহজ একটি সূত্র বা নিয়ম জানতে হবে। নিয়মটা হলো ওয়াই বর্ণটা শব্দের শেষে থাকলে ওই ওয়াই বর্ণটা ইকারের কাজ করে থাকে, আর যদি এই ওয়াই এর আগে কোনো ভাওয়েল থাকে তাহলে এই ওয়াইটা অন্তস্থ অ এর মতো উচ্চারণ হবে। কিন্তু যদি এই ওয়াই বর্ণটা কোনো শব্দের প্রথমেই থাকে তাহলে ওই ওয়াইটার উচ্চারণ হবে ই এর মতো। ঠিক আছে, মনে থাকবে তো? তাহলে এই সূত্র বা নিয়মটি থেকে আমরা মোট 3টি অংশ পেলাম, তাই না? এখন আমরা এই প্রত্যেকটি অংশ উদাহরণের মাধ্যমে খুব ভালোভাবে শিখে নিব। কেমন? তো দেখো, প্রথম অংশে আমরা পাচ্ছি ওয়াই বর্ণটা কোনো শব্দের শেষে থাকলে ওই ওয়াই বর্ণটা ইকারের কাজ করে, তাই তো? যেমন দেখো, PARTY, পার্টি। তাহলে চলো দেখি এই শব্দটা পার্টি এভাবে কেন উচ্চারণ হচ্ছে। যেমন এই শব্দটার প্রথমেই পাচ্ছি পি, তাই পি এর পরিবর্তে নিয়ে নিলাম প। তারপরে এ আছে, যার জন্য নিতে হবে আকার, কারণ আমরা জানি যে আ বা আকারের জন্য ইংরেজি বানানে এ বসে। সুতরাং পি এ মিলে হয়ে গেল পা। তারপরে আর আছে, সেজন্য নিব র। তাহলে PAR মিলে হলো পার। তারপরে টি আছে, তাই নিলাম ট, এবং শেষে বাকি রইল ওয়াই। এই জায়গাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। নিয়ম অনুযায়ী শব্দের শেষে ওয়াই বর্ণটা থাকলে ওই ওয়াইটি ইকারের কাজ করে থাকে, তাই তো? সেজন্য ওয়াই এর পরিবর্তে এখানে নিয়ে নিলাম ইকার। তাহলে ট এর সাথে ইকার দিলে হয়ে যাবে টয় রস্যিকার টি, অর্থাৎ TY মিলে হলো টি, পার্টি। এই শব্দটি থেকে আমরা দুটি সিলেবল পাই, যেমন PAR পার এবং TYT পার্টি। পার্টি মানে দল বা পক্ষ। ঠিক আছে, মনে থাকবে তো? ঠিক একই রকম শব্দ VERY, ভ্যারি। তো দেখো, এই শব্দটির প্রথমেই পাচ্ছি ভি, তাই ভি এর পরিবর্তে নিয়ে নিলাম ভ। যেহেতু ভি হলো ভ এর ইংরেজি প্রতিবর্ণ, তাই তারপরে ই আছে, তাই নিতে হবে একার, কারণ আমরা জানি যে এ বা একারের জন্য ই বসে। সুতরাং VE মিলে হলো ভে। তারপরে আর আছে, সেজন্য নিব র, এবং সবার শেষে বাকি আছে ওয়াই। সেজন্য ওয়াই এর পরিবর্তে অবশ্যই এখানে নিতে হবে ইকার, তাই তো? কারণ ওয়াইটা এখানে শব্দের একেবারে শেষে আছে, তাই। কেননা ওয়াই বর্ণটির ইকার হওয়ার এটাই হলো নিয়ম, তাই তো? তাহলে আর ওয়াই মিলে হয়ে গেল রি, ভ্যারি। ভ্যারি মানে হলো খুব বা প্রচণ্ড। কি ঠিক আছে? নেক্সট শব্দ RUBY, রুবি। তো দেখো, এই শব্দটি থেকে আমরা প্রথমে পেলাম আর, তাই আর এর পরিবর্তে নিয়ে নিব র। তারপরে আছে ইউ, যার জন্য নিতে হবে রস্যকার, তাই তো? কারণ আমরা জানি যে রস্যু বা রস্যকারের জন্য ইংরেজি বানানে ইউ বর্ণটা বসে থাকে। তাহলে আর ইউ মিলে হলো রু। তারপরে বি আছে, তাই নিয়ে নিলাম ব। এবার দেখো, শব্দের একেবারে শেষে আছে ওয়াই। তাহলে তোমরা বলো তো যে এখানে ওয়াই এর পরিবর্তে কি নিতে হবে? হ্যাঁ, একদম ঠিক, এখানে ওয়াই এর পরিবর্তে অবশ্যই নিতে হবে ইকার, কারণ ওয়াইটা এখানে শব্দের শেষে আছে, তাই। সুতরাং VY মিলে হয়ে গেল বি, রুবি। রুবি অর্থ হলো মানিক,
রক্তরাগ বা চুনি পাথর। এই শব্দটিতে দুটি সিলেবল আছে, যেমন আর ইউ রু এবং বি ওয়াই ভি রুবি। বোঝা গেল? তাহলে এবার চলো নিয়মটির পরবর্তী অংশে যাওয়া যাক। এই অংশে বলা হয়েছে ওয়াই বর্ণটির আগে কোনো ভাওয়েল থাকলে ওই ওয়াইটির উচ্চারণ সবসময় অন্তস্থ অ এর মতো হয়ে থাকে। এখন ভাওয়েল তো আমরা সবাই চিনি, তাই না? যেমন এ, ই, আই, ও এবং ইউ। অর্থাৎ এই পাঁচটি বর্ণে যে কোনো একটি বর্ণ ওয়াই এর আগে থাকলেই ওই ওয়াইটার উচ্চারণ হয়ে যাবে অন্তস্থ অ এর মতো। বুঝতে পেরেছ? তাহলে চলো কিছু উদাহরণের মাধ্যমে এই বিষয়টি আরও ভালো করে আয়ত্ত করে নেওয়া যাক। যেমন দেখো, টি উ ওয়াই টয়। লক্ষ্য করো, এই শব্দটির প্রথমেই আছে টি, তাই টি এর পরিবর্তে নিয়ে নিলাম ট। তারপরে ও আছে, সেজন্য নিতে হবে অ। কারণ আমরা জানি যে যখন কোনো কনসোনেন্ট সম্পূর্ণভাবে উচ্চারণ হয় তখন তার জন্য একটি উ নিতে হয় সেই কনসোনেন্টটির সাথে। ঠিক আছে? সুতরাং টি উ মিলে হলো ট, অর্থাৎ ট যোগ অ মিলে হলো ট, অর্থাৎ ট এর সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে এখানে। ঠিক আছে? এবং শেষে আছে ওয়াই, সেজন্য নিতে হবে অন্তস্থ অ। কারণ কি? কারণ হলো ওয়াই বর্ণটা এখানে শব্দের শেষে থাকলেও তার আগে একটি ভাওয়েল উ আছে, তাই। আর যদি ওয়াই এর আগে এই উ ভাওয়েলটা না থাকতো তাহলে ওয়াইটা তখন ইকার হয়ে যেত। বোঝা গেল? সুতরাং টি উ ওয়াই মিলে হয়ে গেল টয়। টয় মানে খেলনা বা তুচ্ছ জিনিস। ঠিক আছে? ঠিক একই রকম শব্দ বি উ ওয়াই বয়। লক্ষ্য করো, এই শব্দটির প্রথমে পাই বি, যার জন্য নিয়ে নিব ব। তারপরে আছে উ। এখানে উ বর্ণটা কেন নেওয়া হয়েছে কেউ বলতে পারবে? কারণ বি বর্ণটা অর্থাৎ ব এর উচ্চারণ এখানে সম্পূর্ণভাবে হচ্ছে, তাই। যেমন ব, বয়। সুতরাং ভি উ মিলে হলো ব এবং শেষে আছে ওয়াই, সেজন্য নিতে হবে অন্তস্থ অ। কেননা খেয়াল করে দেখো, এখানে ওয়াই এর আগে একটি ভাওয়েল উ আছে, তাই। তাহলে বি উ ওয়াই মিলে হয়ে যাবে বয়। বয় মানে বালক বা ছেলে। আশা করি এই অংশটাও তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছ। এবার চলো সর্বশেষ অংশে যাওয়া যাক, অর্থাৎ যেখানে ওয়াই বর্ণটা শব্দের শুরুতে থাকে। নিয়মটা হলো শব্দের শুরুতে ওয়াই বর্ণটা থাকলে ওই ওয়াই এর উচ্চারণ হয় ই এর মতো। তাহলে চলো কিছু উদাহরণের মাধ্যমে এই বিষয়টি ভালো করে বুঝে নেওয়া যাক। যেমন আমাদের প্রথম শব্দ ওয়াই ই এস, ইয়েস। এই শব্দটির দিকে লক্ষ্য করলে দেখবে যে এখানে ওয়াই বর্ণটি শব্দের একদম শুরুতেই আছে। তাহলে ওয়াই এর পরিবর্তে এখানে কি নিতে হবে বলো তো? সূত্র বা নিয়ম অনুযায়ী ই নিতে হবে, তাই তো। সেজন্য নিয়ে নিলাম ই। তারপরে ই আছে, যার জন্য নিয়ে নিলাম এ। কারণ আমরা জানি যে এ বা একারের জন্য ই বসে থাকে। তাহলে ওয়াই ই মিলে হলো ই এ এবং শেষে আছে এস, তাই নিয়ে নিব দন্তস্ব ব্যাস। ওয়াই ই এস মিলে হয়ে গেল ইয়েস। ইয়েস মানে হ্যাঁ বা হ্যাঁ সূচক উত্তর। ঠিক আছে? বোঝা গেল? নেক্সট শব্দ ওয়াই এ আর ডি, ইয়ার্ড। এই শব্দটিতেও আমরা প্রথমে ওয়াই বর্ণটি পাচ্ছি, তাই এখানেও ওয়াই এর পরিবর্তে ই বর্ণটাকেই নিতে হবে, যেহেতু ওয়াই বর্ণটা একেবারে শুরুতেই আছে, তাই। তারপরে এ আছে, যার জন্য নিতে হবে আ। তাহলে ওয়াই এ মিলে হলো ইয়া। তারপরে আর আছে, সেজন্য নিয়ে নিলাম র। সুতরাং ওয়াই এ আর মিলে হয়ে গেল ইয়ার এবং শেষে বাকি রইল ডি, যার জন্য নিয়ে নিব ড। তাহলে ওয়াই এ আর ডি একসাথে বসে হয়ে যাবে ইয়ার্ড, তাই না? বুঝতে পেরেছ? ইয়ার্ড মানে উঠোন বা প্রাঙ্গণ বা গজ। ঠিক আছে? মনে থাকবে তো? নেক্সট শব্দ ওয়াই ই টি, ইয়েট।
এই শব্দটির প্রথমেই পেলাম ওয়াই, তাই ওয়াই এর পরিবর্তে এখানে অবশ্যই নিতে হবে ই। তারপরে ইংরেজি বর্ণ ই আছে, সেজন্য নিয়ে নিলাম এ। তাহলে ওয়াই ই মিলে হয়ে যাবে ইয়ে, এবং শেষে বাকি আছে টি, যার জন্য নিয়ে নিব ট। সুতরাং ওয়াই ই টি মিলে হয়ে গেল ইয়েট। ইয়েট অর্থ এখনো, অথচ বা তথাপি। ঠিক আছে, মনে থাকবে তো? সহজ না নিয়মটা? তাহলে এই নিয়মটা থেকে আমরা শিখলাম যে ওয়াই বর্ণটা 3টি সাউন্ড দিয়ে থাকে, তাই তো? যেমন 1, ওয়াইটা শুরুতে থাকলে ই সাউন্ড দিবে। 2, ওয়াই শেষে থাকলে ইকারের সাউন্ড দিবে। এবং 3, ওয়াই বর্ণটার আগে কোনো ভাওয়েল থাকলে ওই ওয়াইটা অন্তস্থ অ এর মতো সাউন্ড দিবে, তাই না? আশা করি এখন থেকে আর কোনোদিন ওয়াই সাউন্ড তোমাদের ভুল হবে না। এখন তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়ার পালা। আজকের প্রথম হোমওয়ার্ক হলো LILY, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো YARN, এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো JUY। এখন তোমাদের কাজ হলো আজকের শেখানো এই নিয়মটি ব্যবহার করে এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো কমেন্টে আমাকে দেখানো। কেমন? আশা করি তোমরা সবাই সঠিক উত্তর দিতে পারবে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে কালকে। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।